Hello, hi everyone. First of all, I'd like to welcome you all to this show. This is particularly based on intensive care writing course. Intensive care writing course. Today we'll be talking about some special sentence construction, so that we can make us skilled in English, particularly written English. Okay, Gulamin, hello sir, love from Ceylon. I'm really sorry for interruption due to poor network. Okay, then. Suhail Pradhan, assalamu alaikum wa alaikum assalam. Kemon achen? Alhamdulillah. Farjana Khushbu, assalamu alaikum wa alaikum assalam. Samiullah Hussain is watching. Muhammad Waliullah, assalamu alaikum sir. Kemon achen? Alhamdulillah. Nipah. Hello, sir. How are you? Oh, Nipa is usually busy, right? Now you are free because I don't usually get you during my live session. Okay. And then Nazmul Haq Tanmoy. Hi, sir. Waliullah, sir. Freehand writing key. Thanks a lot, Muhammad Waliullah. It's a nice question. What is freehand writing, right? And what is intensive care writing? Freehand writing means nothing but the capability of producing different patterns of sentences without being hesitated. I mean, without memorizing the rules of grammar. I mean, that is called frequently, or that is called fluently. Or you may say spontaneously, right? There is no necessity for memorizing grammatical rules. If someone is capable of producing different types of sentences in English without any barrier, I mean, he doesn't fall in danger whenever he is going to write something. That is called freehand writing, and it doesn't happen through memorizing, right? And there is creation from someone who is going for this. That's why freehand writing is a skill which can make someone differentiated from others, right? And someone can be distinguished in his office, in his academic arena, through his this ability. And most of the students of our country are used to memorizing and getting golden GPA or A plus in the exam. It doesn't make sense that he or she is being capable of producing something from himself or herself. It means that he is getting, you know, paralyzed in terms of using English language, right? So freehand writing means someone has the capability of producing the sentences required for expressing his feelings, right, in written form. And when it takes place in oral, I mean orally, that's called freehand
sorry, fluent speech, fluent speaking, right? Freehand speaking, it cannot be possible, right? Okay, because writing is manually and speaking is orally. Okay, thanks a lot. And then Ruhul Amin, assalamu alaikum sir. Wa alaikum assalam. Sabrina Abdullah, sir, do you remember me? Why not? I should remember. I try my level best to remember each and everybody. Sometimes it may not be possible, but those who attend my classes, those who know about me can remember me a lot. And if my lessons are interesting, they can remember me a lot. Akash Choudhury, assalamu alaikum. Wa alaikum assalam. Sheikh Al Muin. All right, Muin, I can remember Muin a lot. Sabrina Dula, of course, I haven't forgotten you. Dula, most probably from Old Dhaka. And are you from DU? As far as I can remember, Old Dhaka, maybe. Assalamu alaikum. Sir, ayer por kokhon is boshe? Yes, so when you are making a sentence like this, I holo ekti vowel. So you will have to use is. I is a vowel. Tar mane I holo ekti shorborno. Kemon? Eto ayer por is hoye gelo. Or I is a letter. From 26 letters, I is a letter. I think Shuhab Khan has got your answer, right? Sir, 2 বছর আগে সাইফুলস মৌচাক ব্রাঞ্চে আপনার ক্লাস করেছি। স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মুনতাসির আবিদ সিফাত, আলহামদুলিল্লাহ, and I hope all of you are well, you are fine by the mercy of Almighty. Then Naimur Rahman Shaheen, assalamu alaikum sir. Wa alaikum assalam. So do ekta sentence amra pora shuru kori dei. HM Abdullah, sir, hotat life keno? Abdullah, it's not actually accidental, it's natural, it's not a sudden incident, right? This is common matter that we are coming live frequently. Okay, Sabrina Dula, yes sir. So I haven't forgotten. Mahmud Waliullah, you are most welcome sir for your importance discussing about freehand writing. I am trying to write freely. Please pray for me. Fiyamarillah, of course, we are to pray. We are to keep others in our prayers, right? Mehdi Hassan Shubho, awesome hairstyle. Okay, I think we should go for something. Lesson, I mean, most probably about pronoun, right? It would be better. I have forgotten what about I should talk about. Okay. I was talking about one sentence structure. Amra, this is very easy. Amra na ghumiye. Akte parbo na. আমরা না ঘুমিয়ে থাকতে পারবো না। This is very easy and this is very simple. We should go for this sentence. Please produce this sentence. আচ্ছা, সিফাত বলেছেন স্যার আপনার ফেসবুক আইডিটা দিবেন। অফ কোর্স, এই যে দেখা যাচ্ছে এটি আমার ফেসবুক আইডি, হাসান হাফিজুর রহমান। সিফাত, দিস ইজ মাই ফেসবুক আইডি, হাসান হাফিজুর রহমান, রাইট?
So we should go for the sentence. Amra na ghumiye thakte parbo na. Don Bosro school and college. MashaAllah. Muntasir Abid Sifatir kotha bollam. Amina Shanta sir. এই সময় লাইভ কেন? আসলে এই সময় লাইভ মানে এই যে আপনি জিজ্ঞেস করলেন, এটি তো একটা আমার সার্থকতা। এই যে জিজ্ঞেস করলেন কেন, হ্যাঁ এটার মধ্যে একটা কিউরিয়াসিটি আছে, এই এই আর কি, আর কিছু না। ওকে, আসসালামু আলাইকুম স্যার, আই এম নিউ। ওকে, এভরি ওয়ান ইজ নিউ হিয়ার। মাহমুদুল্লাহ রিয়াদ, মাশাআল্লাহ, আই লাভ ইউর ইংলিশ অ্যাকসেন্ট। It's my pleasure. Thanks a lot. Wahid Jewel, sir, ami corona akranto doa chai shobar. Ha, amra Wahid Jewel sarer jonno shobai doa kori jate uni taratari shusto hon. Ami jani na uni moja korchen kina, na moja obosshoi korben na. Ha, we will keep you in our prayer. Fi amanillah. HM Abdullah nischoi kichu bolchen kauke. Rafi, we cannot but sleep, we cannot help sleeping. Alright, aro kichu uttor amra chai. Amra dekhte pacchi Mehdi Maruf likhechen, we can't stay without sleep. Mehdi Maruf, it doesn't make sense. We cannot stay, amra obosthan korte parina without sleep. It cannot make sense. Jillur Rahman, we couldn't but sleeping. Jillur Rahman, arektu chesta korte hobe. বস আরেকটু চেষ্টা করতে হবে। রাকিবুল রাকিব, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মে আল্লাহ ব্লেস ইউ এন্ড মে ইউ লিভ লং। ফিয়ামানিল্লাহ, জাযাকাল্লাহ ফর কিপিং মি ইন ইউর প্রেয়ার। এন্ড আবু সাইদ স্যার, আপনার কোরআন তেলাওয়াত শুনতে ইচ্ছে করছে। কোরআন তেলাওয়াত আমি আসলে খুব ভালো পারি না, তবে চেষ্টা করি যতটুকু আমার ওই যে মিনিমাম প্রয়োজন শুদ্ধ করা সেটুকু চেষ্টা আছে। রমজানেও তেলাওয়াত করেছি মানে পুরো কোরআন। অ্যান্ড প্লিজ কিপ মি ইন ইউর প্রেয়ার সো দ্যাট আই ক্যান কিপ কন্টিনিউইং, রাইট? বিকজ হোয়াট এভার উই লার্ন, হোয়াট এভার উই টিচ, উই উইল হ্যাভ টু stick to our destination, right? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি HM আব্দুল্লাহ, we could not but sleep, আমরা না ঘুমিয়ে থাকতে পারবো না। আচ্ছা, সবাই উত্তর দিচ্ছেন না কেন? মাত্র উত্তর দিলেন তিনজন, সবাই উত্তর দিন না, সবাই উত্তর দিন, তাহলে তো মজা হবে। আমরা মূল কথা ইংলিশ জিনিসটা যে মজার, এই জিনিসটা মূলত আমাদের এই জায়গায় মানে প্রায়োরিটি পায়। আমরা চেষ্টা করি ইংলিশ জিনিসটা যে আতঙ্কের কিছু নয় সেটি বোঝানো আমাদের একটা প্রচেষ্টা, এবং যখন আমরা এটি আয়ত্ত করতে পারবো। হ্যাঁ, মঈনউদ্দিন, মঈন দেখুন, হ্যাঁ মঈনউদ্দিন, মেইন না মঈন আমি জানি না, উই কান্ট হেল্প স্লিপিং। দেখুন আপনি একটু লেখার সময় গোটাটা লিখবেন, শর্টকাট লিখবেন না, শর্টকাট হলো স্পিকিং। রোমান আহমেদ, উই ক্যানট লিভ উইদাউট স্লিপিং। হ্যাঁ, তো উই ক্যানট লিভ এই জায়গায় আরেকটু ইমপ্রুভ করা দরকার, ঘুম ছাড়া বাঁচতে পারি না। আচ্ছা, আমরা দেখি, আমাকে কাজটি করতে হয়েছে, প্লিজ ট্রান্সলেট। রাফি, আমি অবভিয়াসলি করবো, এটা করতে আমার আপত্তি নাই, কিন্তু আমি যে জিনিসটি করছি, হ্যাঁ নিয়ম হলো সেটি আগে প্র্যাকটিস করা। হয়তো আপনার কাছে এটা একদম সহজ, তাই আপনি চাচ্ছেন যে সময়টা নষ্ট না করে এগিয়ে যেতে চাচ্ছেন। অবভিয়াসলি আমরা যাব, কিন্তু এটা তো একটু দেখে নেই কেমন। আপনি চাইলে আপনি ওইটা তৈরি করে আমাকে দেন, আমি কারেকশন করে দেবো, কেমন? ফয়সাল আহমেদ, উই ক্যানট বাট স্লিপ। ফয়সাল, ক্যানট সেম ওয়ার্ড, ক্যানট আলাদা না, স্পেস হবে না, হ্যাঁ একসাথে দিন। পরে মাহমুদ লিখেছেন ক্যানট একসাথে করে দিন। আই ক্যানট স্টে উইদাউট স্লিপিং, এটি ইট ডাজন্ট মেক সেন্স।
এটি একটু চেঞ্জ করতে হবে। স্যার সাইফুডস ব্রাঞ্চ সিলেট কখন ওপেন হবে আমি আইলস করব। দেখুন জিল্লুর রহমান, ইউ আর কর্ডিয়ালি রিকোয়েস্টেড টু গো ফর অনলাইন আইলস ব্যাচেস বিকজ দিস উইল প্রোভাইড ইউ উইথ বেটার সার্ভিস অ্যান্ড আই উইল হ্যাভ টু সে দ্যাট বেস্ট সার্ভিসেস বিকজ ইউ উইল হ্যাভ টু wait if you'd like to go for offline courses because we don't know what will happen, right? Because this pandemic situation, we can say that after 1 week it will be okay, we can say. That's why please you are requested to go for offline, not online course. Okay, tarpor জিলুর রহমান, উই ক্যানট স্টে বাট স্লিপিং, সরি স্যার, বাট দিলে স্লিপিং দেওয়া যায় না স্যার, হ্যাঁ বাট স্লিপিং দেওয়া যায় না। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, উই উইল নট স্টে উইদাউট স্লিপিং, না ওয়ালিউল্লাহ আপনি চেষ্টা করেছেন একটু শাব্দিকভাবে অনুবাদ করতে, শাব্দিকভাবে হবে না। শুভ কুমার ঘোষ, উই কুড নট বাট স্লিপ, হ্যাঁ শুভ কুমার ঘোষ আপনি শুরুটা করবেন ক্যাপিটাল লেটার দিয়ে, কেমন? আর কুড নট না দিয়ে ক্যানট দিলে এখানে সুন্দর হবে। রাকিবুল রাকিব, ই ক্যানট স্টে উইদাউট স্লিপিং, যাই হোক স্টে দিলে এই বাক্যটি আসলে এটার স্ট্যাটাস হারিয়ে ফেলে। ওকে রাফি, নো প্রবলেম, আই উইল গো ফর দিস, উই ক্যান্ট স্টে উইদাউট স্লিপিং, সরি এমনটি আসলে যাবে না। শুভ, উই ক্যান্ট হেল্প, ইউ শুড রাইট ইউ we cannot help sleeping. Okay, I should go for the right answer because most of you are aware of this sentence construction, we cannot. You can't write we can't, this is wrong. And you can't write we cannot, this is wrong. Please note down. Can't, this is wrong because this is for speaking, spoken English. And this is, it doesn't make any sense because there is no word like can, not. There will be no space. This space, this is wrong. This is correct. So, these two are wrong. Right? We can't write can't, of course. You can write when you are preparing a dialogue, right? Or you are going for tech questions. Okay? Tech question, dialogue ক্ষেত্রে short form use করা যাবে. This is spoken. Because, you know, dialogue means speaking, right? And tech question is also a part of speaking. So these two expressions are wrong. So we cannot, but... আমার সাথে বলেন, উই ক্যানট বাট, আমরা পারি না, বাট দেন বেস ভার্ব, ক্যানট বাট স্লিপ। সো বলুন, উই ক্যানট বাট স্লিপ, আমরা না ঘুমিয়ে পারি না, উই ক্যানট বাট স্লিপ, আমরা না ঘুমিয়ে পারি না, পারব না। ক্যান এট দ্য সেম টাইম দিস ইজ প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, ক্যান, উই ক্যানট বাট স্লিপ, আমরা না ঘুমিয়ে পারব না, আমরা না ঘুমিয়ে পারি না। এন্ড উই ক্যান রাইট ইন এ ডিফারেন্ট ওয়ে, উই ক্যানট হেল্প স্লিপিং, দিস ইজ অ্যানাদার এক্সপ্রেশন, উই ক্যানট হেল্প স্লিপিং, আই মিন হেল্প ভার্ব আইএনজি, হেল্প ভার্ব আইএনজি, বাট বেস ভার্ব, বাট বেস ভার্ব, উই ক্যানট বাট স্লিপ, আমরা না ঘুমিয়ে পারি না, উই ক্যানট হেল্প স্লিপিং, উই ক্যানট হেল্প স্লিপিং, অর্থাৎ বাটের পরিবর্তে হেল্প দিলে তখন আইএনজি চলে আসে, উই ক্যানট বাট স্লিপ, উই ক্যানট হেল্প স্লিপিং, উই ক্যানট, আমরা পারি না, বাট স্লিপ, না ঘুমিয়ে, বলেন উই ক্যানট, আমরা পারবো না, বাট স্লিপ, না ঘুমিয়ে, উই ক্যানট, আমরা পারবো না, বাট স্লিপ, না ঘুমিয়ে। অর ইউ ক্যান সে উই ক্যানট, আমরা পারবো না, হেল্প স্লিপিং, না ঘুমিয়ে,
हेल्प स्लीपिंग ना घूमिए, हेल्प राइटिंग ना लिखे, हेल्प थिंकिंग चिंता ना करे, हेल्प रिसाइटिंग आवृत्ति ना करे, हेल्प रीडिंग पढ़ाशुना ना करे, हेल्प स्टाडिंग पढ़ाशुना ना करे, हेल्प टॉकिंग कथा ना बोले, राइट? इन दिस वे यू विल हैव टू यूज दिस. আমরা আই শুড মেনশন আমরা স্কুল জীবনে অনেকগুলো ক্লাস প্রতিদিন অনেকগুলো কাজ না করে পারিনি. আমরা স্কুল জীবনে প্রতিদিন অনেকগুলো ক্লাস না করে পারিনি. সো এটার আমরা চলে যাচ্ছি. প্লিজ প্রোডিউস দিস সেন্টেন্স. Please go for this sentence. Produce this one. Amra school jibone protidin onek gulo class na kore parini ba na kore thakte parini. Parini thakte parini. Please produce this sentence. রাকিবুল রাকিব বলেছেন, ও সরি স্যার, ইটস মাই বিগ মিস্টেক. রাকিবুল রাকিব যেটা লিখেছেন এখন, এটাও কিন্তু আরো ইম্প্রুভ করতে হবে, কারণ ইটস যে লিখেছেন এটা ভুল. প্লিজ গো ফর দিস সেন্টেন্স. আমরা স্কুল জীবনে প্রতিদিন অনেকগুলো ক্লাস না করে পারিনি বা না করে থাকতে পারিনি. আমরা স্কুল জীবনে প্রতিদিন অনেকগুলো ক্লাস না করে থাকতে পারিনি. প্লিজ গো ফর দিস সেন্টেন্স. হারি আপ. আমরা স্কুল জীবনে প্রতিদিন অনেকগুলো ক্লাস না করে থাকতে পারিনি. শুভ মেহেদি হাসান, শুভ. উই ক্যানট হেল্প অ্যাটেন্ডিং সো মেনি ক্লাসেস ইন স্কুল. আরেকটু ইম্প্রুভ করার চিন্তা করতে হবে. শুভ, ট্রাই ইউর সেলফ টু ইম্প্রুভাইজ দিস ওয়ান. রাফি, ইউ শুড গো ফর অ্যানাদার চান্স বিকজ ইউ হ্যাভ মিস্টেক, ইউ হ্যাভ এট লিস্ট ওয়ান মিস্টেক. And try to find out where the mistake is, and try level best to find out. At the same time, try to mend it. Shahid Mojumdar, in our school life, we cannot help without class. Sorry, apni onektai ui sentence construction theke dure achen. Ektu chinta korun, bhabun, what can be done to solve the problem.
একটু বাংলাটা দেখে দেখে একটু চিন্তা করুন তো, থিঙ্ক ওভার দ্য ম্যাটার। হ্যাঁ, রিপিটেডলি গো থ্রু দ্য বেঙ্গুলি সেন্টেন্স অ্যান্ড থিঙ্ক ওভার দ্য ম্যাটার, হোয়াট শুড বি ডান। আদনান, উই কুড নট বাট অ্যাটেন্ড মেনি ক্লাস ইন আওয়ার স্কুল লাইফ। আদনান, ইউ উইল হ্যাভ টু গো ফর অ্যানাদার চান্স, টেক আ রিস্ক ফর সেকেন্ড টাইম, because there are at least two mistakes. Atikur Rahman, we couldn't. Couldn't kintu lekha jabe na Atikur Rahman, eta bola jabe. Erpor bolchi apni khuder c boro diyechen, eti kintu onek boro bhul. Many classes in school, apni dekhun bangla ta pore dekhun, kichu apni miss korechen, sheti add korar chesta korun. Mahmud, we cannot but attend so many classes in school life. Sorry, Mahmud, you should take a second chance. Suhail Pradhan, we cannot but attend many class. Sorry, you should go for the second try. Riyad, Riyad, apnar obostha kintu onek mane ekdom basic level er bhul ti kintu apnar dekha jacche. 1, 2, 3, 4, 5, 6. There are 6 mistakes. দেখুন, এই সেন্টেন্স, এই শব্দই লাগবে 10টা বা 9টা, আমি জানি না কয়টা লাগবে, এর মধ্যে আপনার 6টি ভুল আছে। সো আপনি একটু গভীরভাবে ভাবুন, এবং আমি মনে করি আপনার জন্য এটি ম্যান্ডেটরি যে আপনি এই কোর্সটি করে নিন। হ্যাঁ, এবং এই জিনিস আপনার থাকবে না, এটা কিন্তু আমরা কথা বলছি বেসিক জিনিস নিয়ে, আমরা কিন্তু অ্যাডভান্স লেভেল নিয়ে কথা বলছি না। সো আপনি একটু ভাবুন কি করা যায়। 6টি ভুল আছে ছোট্ট সেন্টেন্সে। রাফি, নট ইয়েট, রাফিকে আরো ট্রাই করতে হবে, ভুলটি এখনো কিন্তু সীমার বাইরে রয়ে গেছে। এইচ এম আবদুল্লাহ, ট্রাই এগেইন। হ্যাঁ, দেয়ার আর অ্যাট লিস্ট টু মিস্টেক্স, ট্রাই এগেইন। নো, 3 মিস্টেক্স। শুভ কুমার ঘোষ, উই ক্যানট বাট ডু সো মেনি ক্লাসেস, দেয়ার আর অলসো টু মিস্টেক্স। ইবনান মালিক, টেক আ রিস্ক and take a second chance so that you can mend your sentence quite well. We cannot help attending many classes in our every school life. Sorry, Muhammad Waliullah, you should check once again and go for another try. Atikur Rahman, we couldn't. Couldn't na likhe Atikur Rahman, alada kuru not do without many classes. Sorry, you are far away from the মেইন সেন্টেন্স। সরি রাকিবুল রাকিব, আপনাকে রিকোয়েস্ট করব যে আপনার জন্য বাধ্যতামূলক আপনার 1টি, 2টি, 3টি, 3টি, 4টি, অ্যাটলিস্ট 4টি ভুল আপনার এখানে আছে। আমি বলবো একটি সেন্টেন্সে যদি 4টি ভুল থাকে এবং এটি অ্যাডভান্স কোনো সেন্টেন্স না, আমাকে অনেকে বলেন যে এটি কোন ধরনের জিনিস পড়াচ্ছেন, তার মানে তারা কিছুটা এটাকে আন্ডার এস্টিমেট করছেন, কারণ এত সহজ জিনিস। আমার ভয় লাগে, এই জন্যে আমার মন চায় অনেক সময় যে আমি অ্যাডভান্স লেভেলের কোর্সে পড়ানো শুরু করে দিই, আইএলস এর বাইরে নেব না, কারণ তখন একটা মানুষের লাগে না, লাগে বুঝলেন তো? হ্যাঁ লাগে, মানে তখন আমি সিদ্ধান্ত নিই যে না আর এটা নেব না, বেসিক জিনিস নেব না। তো তারপরেও তাদের কথা ভেবে বেসিকে থাকি, যে অনেকে তো আছেন তাদেরকে আমার হেল্প করা উচিত। সো আপনার এখানে বেশ কয়েকটি জায়গায় প্রবলেম আছে, অন্তত 4টি জায়গায়। সো শব্দ লিখবো 8টি, যদি 4টি ভুল হয় বুঝে গেল যে আমাদের কি করতে হবে, আমাদের একটু সিরিয়াস হতে হবে। সেক্ষেত্রে আপনি কয়েকটি কাজ করবেন, একটা হলো যে আমার এই যে ইন্টেন্সিভ কেয়ার রাইটিং কোর্স আছে এটি করবেন, এবং আমার সাজেশন অনুযায়ী, রিকমেন্ডেশন অনুযায়ী বই পড়বেন, এবং আমার এখানে মেসেঞ্জার একটি গ্রুপ আছে প্রতি ব্যাচের জন্য, ইন্টেন্সিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ,
দেখুন, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার কাছে বারবার নোটিফিকেশন আসছে, তারা কিন্তু প্র্যাকটিস করছেন। মানে আমার যে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানকার সদস্য হয়তো এখানেও আছেন, আবার কেউ কেউ আছেন ওখানে প্র্যাকটিস করছেন। সো আমি দিনের মধ্যে এখন ফেসবুকিং বাদ দিয়ে শুধু সেই যে আমার গ্রুপগুলো আছে, মেসেঞ্জার গ্রুপ, ইন্টেন্সিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ, সেই গ্রুপকে আমি সময় দেওয়ার চেষ্টা করি। ফেসবুকের অন্যান্য কাজ থেকে সময় বাঁচিয়ে আমি এইখানে দিই। সো আই থিঙ্ক ইউ শুড কাম হিয়ার। সো দেখুন, তারপর ওকে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা সলভে চলে যাওয়া দরকার কারণ আমাদের সময় অনেক লেগে যাচ্ছে। হ্যাঁ, ইটস ওকে, আমরা সলভ করছি। ইটস ভেরি ইজি। আমি একটু দেখাতে চাই যে আমার কোর্সে একটা জিনিস আমরা পড়াই, ম্যাজিক সেন্টেন্স স্ট্রাকচার। ম্যাজিক সেন্টেন্স স্ট্রাকচার সেখানে আমরা বারবার প্র্যাকটিস করাই, পুরো কোর্সটা চলা অবস্থায় আমরা এই স্ট্রাকচারে প্র্যাকটিস দিই। এইখানে দেখুন, বাক্যের সাবজেক্ট হলো আম, ভার্ব হলো ক্লাস না করে পারিনি, না করে পারিনি, না করে পারিনি ভার্ব। কি না করে পারিনি? অনেকগুলো ক্লাস, এটি হলো অবজেক্ট। তাহলে সাবজেক্ট গেল, ভার্ব গেল, অবজেক্ট। হ্যাঁ, এবং এই অনেকগুলো ক্লাস করবে এটা প্রতিদিন, তার মানে এটা চলে আসবে, আমরা এটাকে বলি অ্যাডভার্ব। আমরা ওই জায়গায় যেটা বলে থাকি এটাকে বলি কিভাবে, প্রতিদিন হবে তো। আচ্ছা, এটাকে আমরা বলি সরি টাইম, এবং স্কুল জীবনে এটাও টাইম। তো দুটো টাইমের মধ্যে যেটা ছোট এটা আগে আসবে, বড়টা পরে যাবে, রাইট? সো আমি এভাবে বলতে পারি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, দেন টাইম ওয়ান, টাইম টু। ছোট টাইমটা আসবে আগে, বড় টাইমটা যাবে পরে, কেমন? সো এখন লিখে ফেললেই হয়ে গেল, সমীকরণটা এখানে প্রয়োগ করে দিই, দেখবেন যে অনেক সহজ হয়ে যাবে। হ্যাঁ, সো দেখুন, আমরা ভি ক্লাস, অনেক ক্লাস না করে পারিনি, মানে না করে পারিনি, তার মানে কুড নট, কুডন্ট হবে না, কুড নট, বাট অ্যাটেন্ড, কুড নট বাট জয়েন, কুড নট বাট ডু, কুড নট বাট ডু, যেটা আপনি ব্যবহার করেন, কুড নট বাট ডু, কুড নট বাট জয়েন, কুড নট বাট অ্যাটেন্ড, রাইট? অনেকগুলো ক্লাস, মেনি ক্লাসেস, প্রতিদিন, এভরি ডে। দেখুন, আমি বলতে চাই যারা অনেক মনে করেছেন যে আমার ভুল নাই, তাদের ভুল হলো এটা, এভরি স্পেস ডে, এভরি স্পেস ডে, এভরি ডে, প্রতিদিন। এখানে স্পেস দিতে হবে, স্পেস না দিলে ভুল হবে। আই মিন এভরি ডে, দিস ইজ রং, দিস ইজ রং, এভরি ডে। আই মিন ইট ডাজন্ট মিন দ্যাট দেয়ার ইজ নো ওয়ার্ড লাইক এভরি ডে উইদাউট স্পেস। I am talking in such a way that you, when you are talking about প্রতিদিন, প্রতিদিন মানে এটা না, প্রতিদিন মানে এটা, স্পেস থাকবে। ওকে, এবার আসুন স্কুল জীবনে, ইন আওয়ার স্কুল লাইফ অর ইন স্কুল লাইফ, নো প্রবলেম। ইফ সামওয়ান ওয়ান্টস টু রাইট লাইভস, নো প্রবলেম, because here life and lives both are correct. So we could not but attend many classes every day in our school life, in our school life. Okay.
আমি দেখছি আরো অনেক উত্তর এসেছে, উই কুডন্ট হ্যাভ মিসড মেনি ক্লাসেস ইন স্কুল লাইফ। হ্যাঁ, অনেক কিছু বলা যাবে, কিন্তু আমি যারা পরে এসেছেন তারা হয়তো একটু ভিন্নভাবে দেখবেন, কিন্তু আমি আগে একটা একটা ফরমেট পড়িয়েছি, তারপর হলো এটা, উই কুডন্ট হ্যাভ মিসড, সেটি আলাদা জিনিস, রাইট? আচ্ছা, তারপর আপনি প্রতিদিনের কথাটি, সত্যের সন্ধানে যিনি, উনি কিন্তু প্রতিদিনের কথাটি মিস করেছেন। রাজু আহমেদ, উই কুড নট বাট অ্যাটেন্ড মেনি ক্লাসেস এভরি ডে, দেয়ার শুড বি স্পেস ইন এভরি অ্যান্ড ডে, বিটুইন এভরি অ্যান্ড ডে দেয়ার শুড বি আ স্পেস। রবিউল ইসলাম, দেয়ার আর সো মেনি ক্লাসেস ইন আওয়ার স্কুল লাইফ, উই কুডন বাট হেল্প অ্যাটেন্ডিং। হ্যাঁ, আপনারটা বাক্য হয়েছে, কিন্তু দেয়ার আর কেন হবে, দেয়ার আর তো হবে না, এবং আপনি তো সেন্টেন্সের কনস্ট্রাকশন বদলিয়ে ফেলেছেন। হ্যাঁ, আপনারটা একটা কারেক্ট সেন্টেন্স হওয়ার কথা ছিল, বাট আর দিয়েছেন, ওদিকে আবার খুড নট দিয়েছেন, অ্যান্ড খুডন্ট কিন্তু লেখা যাবে না, খুড নট। ওকে, আচ্ছা, বলেছেন একজন ওয়াই রাইট বাট। দেখুন, ওয়াই ওয়াই যদি বলেন, ওয়াই দিয়ে কিন্তু আমাদের জীবন চলে না। ওকে, আমি এখানে দেখাচ্ছি, আমি যদি এখানে হেল্প দিই তাহলে এটা চলে যাবে অন্যদিকে, উই কুড নট হেল্প জয়েনিং, উই কুড নট হেল্প জয়েনিং, উই কুড নট হেল্প অ্যাটেন্ডিং, রাইট? আপনি নিশ্চয়ই পরে জয়েন করেছেন, এই জন্য আপনার জিজ্ঞাসা এটা কেন বাট হবে। হ্যাঁ, এটি তো ইংরেজদের সেন্টেন্স কনস্ট্রাকশন, তাই বাট হয়। আমি আবার একটু বলছি, আপনি খেয়াল করেন, বলেন ক্যানট মানে পারি না, লিখেন বাট, ডু মানে না করে, হয়তো বলতে পারেন উইদাউট ডুইং, নো, এটা একটা সেন্টেন্স এর প্যাটার্ন, এটাও আপনাকে জানতে হবে, উইদাউট ডুইং সেটাও আপনাকে জানতে হবে, অ্যান্ড ক্যানট হেল্প ডুইং এটাও আপনাকে জানতে হবে। তাহলে বলেন ক্যানট বাট ডু, না করে পারি না, ক্যানট হেল্প ডুইং, না করে পারি না, ক্যানট হেল্প ডুইং, না করে পারি না, cannot but do, na kore parina, cannot mane parina, but do mane na kore, help doing mane na kore, tale cannot help doing, na kore parina, cannot but do, na kore parina, right? ar jodi ekhane could di tahole hobe could not but do, na kore parini, parini, because this is talk of the past, অতীতের কথা, পারিনি, could not but do, না করে পারিনি, could not help doing, না করে পারিনি, could not but do, না করে পারিনি, could not help doing, না করে পারিনি। আশা করি আপনার উত্তরটা আপনি পেয়েছেন। ওকে মাহমুদ, ইউ আর রাইট, please clear life or lives. As we are talking about we means amra, so you can use lives. And if someone wants to say school life singular, that's okay, no problem, school life. We are talking about our life and we are talking about our lives, both are correct. And in recent English, most of the people are in favor of lives. But life and lives, both are correct. I mean, plural form of life is lives. Suppose, I could not help attending many classes every day in my school life, but in our school lives, right? It makes sense, far more better than life. Both are correct. Everyday space versus everyday, there is no space.
These two are different things. দেখুন আমরা জানি ক্যান প্রেজেন্ট বা ফিউচার হ্যাঁ অর্থে ব্যবহার হয়ে থাকে কুড এইখানে যে বাক্যটি দেয়া হয়েছে এটা পাস্ট টেন্সের জন্য কুড দিতে হবে ক্যান দিলে হবে না হ্যাঁ কুড ক্যান বি ইউজ ইন কেস অফ ফর্মাল সিচুয়েশন আই মিন ওয়েন ইউ আর টকিং পোলাইটলি পোলাইট এক্সপ্রেশন কুড মিন্স ইফ ইউ আর টকিং উইথ ইউর বস ইন দ্যাট কেস ইউ ক্যান ইউজ কুড সাপোজ কুড আই হ্যাভ ইউর নেম প্লিজ আপনার নামটা একটু দয়া করে জানতে পারি বিনয়ের সাথে কথা বললে আমরা তখন কুড ইউজ করি রাইট সফট ল্যাঙ্গুয়েজ কুড আর কুড হলো পাস্ট টেন্স সো উই ওয়ার টকিং অ্যাবাউট পাস্ট আমরা থাকতে পারিনি অনেকগুলো ক্লাস না করে এই তো অনেকগুলো ক্লাস না করে আমরা থাকতে পারিনি সো কুড দিতে হবে ক্যান দিলে হবে না স্যার প্লিজ এক্সপ্লেইন ওয়ান মোর টাইম এস ভি ও টি আই ওয়াজন্ট হিয়ার প্লিজ স্যার অ্যাকচুয়ালি আই হ্যাভ কমপ্লিটেড দিস থিং আই ওয়াজ টকিং অ্যাবাউট দিস ইজ সাবজেক্ট কুড নট হেল্প অ্যাটেন্ডিং দিস ইজ ভার্ব মেনি ক্লাসেস দিস ইজ অবজেক্ট এভরি ডে দিস ইজ টাইম And in our school life or lives, this is time. That is called the magic sentence structure. In the entire course, in the entire intensive care writing course, we follow this magic structure. Because we have a lot of problems in terms of arranging the words in our sentence. আমরা কিন্তু sentence এই শব্দগুলো গুছাতে পারি না ভোকাবুলারি জানি গ্রামার জানি কিন্তু সেন্টেন্স গুছানোর ক্ষেত্রে আমাদের সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের এই ম্যাজিক স্ট্রাকচার খুব বেশি কার্যকর প্রতিদিন লেখাটা দেখা যাচ্ছে না তাই দেখতে পারিনি ও প্রতিদিন লেখাটা দেখা যাচ্ছে না ওটা তো অনেক আগেই মুছে ফেলেছি আর দেখবেন কি করে আচ্ছা why not can't you can use can't but that is not writing that is speaking that is informal when it comes to talk about writing you will have to be formal yes suppose you are going to write to your friends to your family members in that case you can use can't but when it comes to talk about writing It's necessary for us to follow the standard one and that is formal written form. So, can't it a formal situation e jay na. Writing jinish tai formal. Kintu ghorua writing seta can't apni use korte parben. Ha, Rabiul Islam bolechen good lesson sir. Thanks. Nasir, I can't but do making call to you. Thanks a lot but can't na cannot never mind cannot sir give us another big sentence like previous one every day without space kokhon hobe every day versus every day right okay Please go for this sentence. Pratyahik jibone amra internet byabohar na kore এবং আমাদের
প্রয়োজনীয় কাজ সমূহ বাধাগ্রস্ত হয়। প্রয়োজনীয় কাজ সমূহ বাধাগ্রস্ত হয়। প্লিজ গো ফর দিস সেন্টেন্স। প্রাত্যহিক জীবনে আমরা ইন্টারনেট ব্যবহার না করে পারি না এবং আমাদের প্রয়োজনীয় কাজ সমূহ বাধাগ্রস্ত হয়। প্লিজ মেক এন অ্যাটেম্প টু প্রডিউস দিস সেন্টেন্স অ্যান্ড আফটার দ্যাট উই উইল বি টকিং অ্যাবাউট ইউর কোয়েশ্চেন্স। হুমায়ুন কবির, আই ক্যানট বাট থ্যাংক ইউ স্যার, বাট হুমায়ুন কবির, দ্যার ইজ আ বিগ কোয়েশ্চেন, ক্যানট টেক স্পেস, ক্যানট টেক স্পেস, স্পেস ক্যানটের মাঝে কোনো স্পেস হবে না, ক্যানট স্পেসটা বাদ দিয়ে দিতে হবে, ক্যানট। সরকার, ইটস আ ম্যাটার অফ সরো দ্যাট উই ক্যান্ট সি ইউর ফেস, পে হিট টু দ্য সেন্টেন্স কনস্ট্রাকশন, ওকে ইউ উইল বি ক্যাপাবল অফ ওয়াচিং মি উইদিন এ শর্টেস্ট পসিবল টাইম, ওকে আই এম অ্যারেঞ্জিং দ্যাট। Please go for the sentence, please. We will have shortest possible time. That's why we will to go for the sentence and try and attempt to solve this. Humayun Kobir, thank you again, sir. Okay, please try to produce the sentence. Pratyek jibune amra internet byabohar na kore parina এবং আমাদের প্রয়োজনীয় কাজ সমূহ বাধাগ্রস্ত হয়। প্লিজ এন্ড আই শুড মেনশন ইফ ইউ উড লাইক টু রিমুভ ইউর ইনারশা, রিমুভ ইউর ব্যারিয়ার ইন টার্মস অফ প্রোডিউসিং এনি টাইপ অফ সেন্টেন্স, in that case it would be better for you to go for my course because this will help you a lot to know how to construct different types of sentences without any hesitation, and you will be also capable of speaking or reading well. I mean, your language comprehensive capability will rise a lot through this course. So make a quick decision so that you can mend your English with this course. And you know, this name suggests you that intensive care writing. Here, each and everyone will be taken intensive care so that he or she can be capable of coping with the situation when it comes to talk about his or her office, his or her competitive tests like BCS, bank job, or varsity admission, whatever you would like to talk about. This will help you a lot to progress in your destination, in your aim or target. So why not you decide within a shortest possible time. So amra ektu dekhi sentence ta ektu dekhi sorry sentence ta amra ektu dekhi ki korechen. All right, onike sentence toiri korechen Nasir. We could not help doing use internet in our daily life and our essential work hamper. I'm sorry to say that you should try once again. Abar chesta korun, apni storm your brain so that you can make the sentence accurate.
Tawheedul Islam tuhin, we could not but use the internet in every day, and our necessary words is interrupted. Sorry tuhin, go for another try. We cannot but use internet in our every life, in our every life, and our essential works interrupt. Sorry, make an attempt once again. We cannot go without using internet, and essential tasks are shattered. I cannot but do your class. Rabia Hawk, cannot er majhe space ti hobe na. Space to bad din. Cannot er majhe space hobe na. Mahmood, we cannot but use internet in our everyday life, and our important works are hampered. I'm sorry to say that, you'll have to try again. Rifat Ara, in everyday life, we cannot without use. Sorry, ma'am, we cannot. Ekhane kintu verb miss korechen apni. Verb miss korechen. Our needs are hampered. দ্বিতীয় পার্টটা ধরেন অনেকটা চলে, প্রয়োজনীয় কাজ সমূহ ওটা একটু মনে হয় ভিন্নতর হয়ে গেছে। দেন এইচ এম আবদুল্লাহ, উই ক্যানট বাট ইউজ ইন্টারনেট ইন ডেইলি লাইফ বিকজ আওয়ার ইসেনশিয়াল টাস্ক আর ইন্টারাপ্টেড। রাইট, উই ক্যানট বাট ইউজ ইন্টারনেট। ইট উড বি বেটার ফর ইউ টু ইউজ আর্টিকেল দি বিফোর ইন্টারনেট। অ্যান্ড ইন্টারনেট উইল টেক ক্যাপিটাল আই, this is natural. Internet will take capital I. I don't know why, but I have many times observed that internet has taken capital I. Rabiul Islam, we cannot. Please Rabiul, please omit the space between can and not. We cannot use, Rabiul, it doesn't make sense. We cannot use the internet. এটা তো ঘুর বিরোধী হয়ে গেল, আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি না, এটা তো হয় না। এটা তো সবাই আবদার করবে, এটা মানে আপত্তি করবে, আবদার না আপত্তি করবে। দ্বিতীয় পার্ট বলা যায় আপনার ঠিক আছে, তবে নেসেসারি এন কেন বড় দিয়েছেন, কোনো কারণ আছে কি? ওকে, গুলাম সাদিক, উই ক্যানট বাট ইউজ ইন্টারনেট। ইন্টারনেটের আইটি কিন্তু ক্যাপিটাল হবে, এবং শুরুতে যে ডব্লিউ দিয়েছেন সেটি ক্যাপিটাল হবে। ওকে, এন্ড ইট হ্যাম্পার্স মাই ডেইলি নেসেসারি ওয়ার্কস। সরি, এটা কেমন হলো? এটা হলো না, এটা তো ঘুর বিরোধী কথা হয়ে গেছে। তার মানে ইন্টারনেট আপনার হ্যাম্পার করে, এটা তো হ্যাঁ কেউ মানবে না। উই ক্যানট বাট ইউজ ইন্টারনেট আওয়ার ডেইলি লাইফ। সরি মিস্টার হুমায়ুন কবির, আপনার এখানে প্রিপোজিশন মিসিং আছে, লাইফের আগে এখানে ইন আওয়ার এভাবে প্রিপোজিশনটি দিতে হবে। আওয়ার নেসেসারি ওয়ার্ডস, সরি এগেইন, ওয়ান্স এগেইন দেয়ার ইজ অ্যানাদার মিস্টেক। ওকে, ইবনান মালিক, উই ক্যানট বাট ইউজ অর উই ক্যানট হেল্প ইউজিং ইন্টারনেট। ইট উড বি বেটার ফর ইউ টু ইউজ ক্যাপিটাল আই অ্যান্ড আর্টিকেল ডি in our daily lives, and our necessary or essential activities get hampered. Okay, it's okay, Hassan Ali, we cannot, please omit the space, cannot, between cannot, can and not. But using, this is a spelling mistake, internet, there should be capital I, and there should be, it would be better for you to use article D before internet. In our daily life, and our essential work are hampered. Sorry, this is mistake. This is wrong. This is a mistake. We cannot but use the internet. It would be better for you to use in our daily life and our necessary works. This is mistake. Works cannot be used here. Rakibul Rakib, in everyday life, this is wrong. We cannot, capital W cannot be used here. So, cannot but use internet, and our essential tasks are hampered. So, your sentence is not correct. Zillur Rahman,
We cannot but use internet and necessary words. Sorry, words cannot be used here. Raqib Hussain, sir, was my sentence correct or wrong? If I haven't make your sentence correct, it means that it was correct. Ibn al-Malik, sir, you did not read my sentence. I have read out your sentence, not read. I have read out your sentence. But there was a mistake, most probably. Tuhin, we cannot but use the internet in our daily life and our necessary work. Sorry, your second part is erroneous. Ditiyo parte bhul ache. So we should go for the solution, because we are to come to an end, because we cannot continue for a longer period, because this is the time for sleep. We should go for sleep, we should go to bed. প্রত্যেক জীবনে আমরা ইন্টারনেট ব্যবহার না করে পারি না. সো আওয়ার সাবজেক্ট ইজ আমরা ব্যবহার না করে পারি না. দিস ইজ ভার্ব. কি ব্যবহার না করে পারি না? অবজেক্ট. প্রাত্যহিক জীবনে দিস ইজ ইউ শুড সে টাইম, রাইট? অর ইউ ক্যান থিঙ্ক ওভার দ্য ম্যাটার, দিস প্লেস, উইচ এরিয়া. প্রাত্যহিক জীবনে, হ্যাঁ, এটা বললেই হবে. কোন ক্ষেত্রে? প্রাত্যহিক জীবনে. দেন অ্যানাদার এক্সপ্রেশন, দ্যাট ইজ কনজাংশন অর কানেকটিভ. দেন কামস আমাদের প্রয়োজনীয় কাজ সমূহ, দিস ইজ সাবজেক্ট. বাধাগ্রস্ত হয়, দিস ইজ ভার্ব. সো ইটস ওকে, উই ক্যান গো ফর দিস. সো প্লিজ, সাবজেক্ট, দেন কামস ভার্ব, দেন কামস অবজেক্ট, দেন কামস পি এরিয়া অর ফিল্ড, দেন কামস কনজাংশন, then comes subject. Okay, we can produce the sentence now. Okay, so you have Bengali, I'm just producing this sentence. So we in subject cannot but use, this is verb, right? Subject verb. And if someone wants to use cannot help using, help using, then object the internet. Internet. Then comes আমাদের প্রাত্যহিক জীবনে, in our daily. Daily means every day, without space, every day. Life or lives. Okay. So we cannot but use the internet in our daily life or in our everyday life. These everyday, there should be no space. There should be no space. This is adjective. So I should mention, oh, after finishing this, then comes connective or conjunction end. Then subject, our necessary. Necessary necessary or our, some people say essential. Okay, no problem. Our necessary tasks, necessary activities, necessary jobs, but not works. Not works.
right? Our necessary tasks, if you say are hampered. Oh, if someone wants, or you have written interrupted. This is passive expression, but someone can write hamper, because here active and passive both are possible. Our activities hampered, or you people will go for this are hampered. Okay, this is the correct sentence. Now I should go for everyday, and words cannot be used, because words does not mean kaj. This it means a different thing. Okay, so this is our magic sentence structure. Partially, I have mentioned this. Now, every day, prutidin. This is adverb. Every day, praptuhik. I mean daily. This is adjective. Right? Adjective will take place before noun, and adverb will take place after verb. Okay, next comes another issue, and there is nothing. Work means kaj. Works, shilpokormo, sahitto kormo. Right, so work versus works, every day without space versus every day with space. Okay. Rakib Hussain, I just joined, but this night session seems very special and important, feeling like it continues till 11 p.m. Is it okay? But people aren't that much keen on this, right? Because our number is counting down. Okay, thanks a lot, Rakib. So make notes, every day space prutidin adverb, then every day without space pratyuhik daily adjective. Acha ami ar ektu bangla o bola dorkar, every day er majhe jodi space thake tahole eta adverb. Adverb kotha bole verb ke niye, verb er pore jay eta. Ar every day jodi space na thake tahole eta adjective, eti shoman shoman daily. Right, bangla ortho dekhun, everyday space hole ortho hobe protidin, space na hole ortho hobe pratyuhik. Parsa speech, everyday space dile eta adverb, ar space na dile eta adjective. Ar work shobder ortho kaj, ei je amra boli amar kaj ache, eta holo work. Ar works holo ei je Humayun Ahmed ba jara sahityik achen onader kormo, kingba jara shilpi achen tader kaj ke bola hoy works. Okay, Ibnan Malik, sure, get hampered, delay, hobe na? Ha, hobe. Are hampered, get hampered, okay, no problem. Ariful Hawk, I like this, sir. Okay, thanks a lot, Ariful. Acha, jodi amra like kore thaki, so please, don't hesitate to share. Please, everyone, share. Don't hesitate to share so that
create a chance for your friends to watch this and enjoy this, right? If you think it's interesting, it's good. If you like it, you should share it, right? Just press the share button, please. So, আমরা কিন্তু বেশ কিছু জানতে পেরেছি, হ্যাঁ, বেশ কিছু জানতে পেরেছি, ছোটখাটো জিনিস, হ্যাঁ, ছোটখাটো জিনিস, এগুলো তো আমাদের দরকার, কারণ আমরা দেখা যায় বাক্যে তালগুল পাকিয়ে ফেলি এই ছোটখাটো জিনিসের জন্য। আমার মনে হয় যেহেতু শেয়ার করছেন অনেকেই, একটু শেয়ারটা করেন, দেন নো প্লুরাল অফ ওয়ার্ক, right? There is no plural form of work. If you would like to use plural form, in that case, you should go for jobs, tasks, or activities. You can't use works, because if you use works, it can mean different thing, right? Ariful Haq, yes, sir, I have shared now. I have আরিফুল, এটা সুন্দর হবে, একটা ডি দিতে হবে আপনার, আই হ্যাভ শেয়ার্ড, আই হ্যাভ শেয়ার্ড। দেখুন আমি সবাইকে বন্ধু মনে করে সাথে সাথে ওইটাতে একটু কি করলে ভালো হবে এটা দেখিয়ে দিই, আই হ্যাভ শেয়ার্ড, কত সুন্দর, আই হ্যাভ শেয়ার্ড, আমি শেয়ার করেছি। হ্যাঁ, রাকিব রাকিব স্যার, ক্লাসটা ভালো লেগেছে, সো ডোন্ট হেসিটেট টু শেয়ার, রাকিব শেয়ার করে দেন, শেয়ার করে দেন, যারাই বলেছেন যে ভালো লেগেছে শেয়ার করে দেন, কারণ আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেন, হ্যাঁ, সুযোগ করে দেন। ওকে, আমার মনে হয় যে সংখ্যা তো কমে যাচ্ছে, কাজেই হ্যাঁ, কারণ আমাদের যা শুরু করেছিলাম এখান থেকে কমে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এই সময়টা তো হলো বিশ্রামের, এই সময়টা ঘুমানোর, কাজেই আমরা আজ তাহলে রাখি, কেমন, আজ রাখি। সো আগামী সেশনে আবার কথা হবে, কন্ডিশনস অ্যাপ্লাইড, যদি এই টাইমটা থাকে, স্লটটা থাকে, তাহলে আমি এখানে ইউজ করার চেষ্টা করব, কারণ আমাদের কোনো না কোনো টিচারের থাকে, লাইভ সেশন থাকে, তাই আমরা ইন্টারাপ্ট করতে পারি না, একই সময়ে দুটো শেয়ার মানে দুটো লাইভ চলে না। আই এম ডুইং গুড, ইজ দিস সেন্টেন্স রং? আচ্ছা, আই এম টু টক অ্যাবাউট, কে যেন একটি প্রশ্ন করেছিলেন, আমি কি মিস করেছি একটু বলেন, যদি মিস করে থাকি সেই প্রশ্নটার উত্তর দিয়ে যাই, মনে হয় আমি কোনো প্রশ্ন কি এমন করেছিলাম যে পরে আসব। হ্যাঁ, দেখুন কারো যদি আরো বাকি থাকে শেয়ার করার, প্লিজ একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করলে হয়তো আমি ইন্টারেস্ট গ্রো হবে আমার মাঝে, যে না এই সময় তো লোকজন বেশি লাইক করে, তাই সেক্ষেত্রে হয়তো আমি দেখবো, কেমন। আচ্ছা, তাহলে আমরা যে কাজটি করতে পারি, আর কোনো কোয়েশ্চেন তো বাকি থাকে নাই, এভরিডে বললাম, কোনো কিছু বাকি থাকলে কারো কোয়েশ্চেন একটু আমাকে মনে করিয়ে দেন, আবার আবার দিয়ে দেন, কোনো কোয়েশ্চেন মিস হয়ে থাকলে সেটি দিয়ে দেন। হ্যাঁ, হাসান আলী বলেছেন গুড নাইট স্যার। হ্যাঁ, রাকিবুল রাকিব স্যার, আগামীকাল কখন ক্লাস হবে? ইনশাল্লাহ 5:30 হবে, 5:30, আই এম নট সার্টিন ইন টার্মস অফ দিস টাইম, আই মিন 9:30, ইফ দিস স্কেডিউল ইজ ফ্রি, আই উইল বি ওভার দেয়ার, আই উইল গো লাইভ, রাইট, আই উইল মিট ইউ হিয়ার। মিস্টার জিলুর রহমান বলেছেন স্যার ফোর্থ ব্যাচ, হ্যাঁ ফোর্থ ব্যাচ ইনশাল্লাহ ক্লাস শুরু হবে এই দুই একদিনের মধ্যেই, আমি গ্রুপ তৈরি করে ফেলাচ্ছি, হয়তো আজ রাতেই করব বা আগামীকাল সকালে, এর মধ্যে সবাইকে সব তথ্য জানিয়ে দেব। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন ফোর্থ ব্যাচে অ্যাটেন্ড করতে, তাদেরকে জানাবো, অবভিয়াসলি কালকের মধ্যেই এটি করতে হবে। স্যার আপনার নেক্সট ক্লাস কবে স্যার, প্লিজ বলবেন। নেক্সট ক্লাস আসলে আপনি কি মিন করছেন, লাইভ তো প্রতিদিন আসি আমি 5:30-তে, হ্যাঁ, আর আমার যে কোর্সের যে ক্লাস সেটি তো চলতেই আছে, কয়েকটা ব্যাচ আছে, আর যেটা শুরু হবে নতুন ব্যাচ সেটি আগামী পরশু দিন থেকে ইনশাল্লাহ ক্লাস শুরু হবে। হ্যাঁ,
যে ব্যাচটি ফর্ম হয়েছে নতুন, এদের ক্লাস শুরু হবে আগামী পরশুদিন থেকে সন্ধ্যে 7:15। সো এবনান মালিক, আই এম ডুইং গুড, এটা কি রং? আই এম ডুইং গুড, এটা রং না, তবে বেটার হলো আই এম ডুইং বেটার বলা। আই এম ডুইং বেটার, আই এম ডুইং ওয়েল। আমেরিকানরা গুড ব্যবহার করেন, নো প্রবলেম, বাট হয়তো বা কেউ বলতে পারেন আই এম ডুইং ওয়েল। কেমন? সো ইফ ইউ হ্যাভ এনি কোয়েশ্চেন্স মোর, এনি কোয়েশ্চেন্স ইউ ক্যান অ্যাস্ক 5 মিনিটস ফর অ্যান্সারিং কোয়েশ্চেন্স। ও, একটি কোয়েশ্চেন ছিল, আই হ্যাভ ফরগটেন। একটি কোয়েশ্চেন আসছিল যে এই কোর্স সম্বন্ধে একটু বিস্তারিত বলেন, এমন মনে হয় কেউ একটা বলেছিলেন। দেখুন, এই কোর্সটির নাম হলো ইন্টেনসিভ কেয়ার রাইটিং, কারণ এটি তো আমরা চালাচ্ছি, অফলাইনেও চলছে। হ্যাঁ, আচ্ছা, হাসান আলী বলছেন আই এম ডুইং গুড, ইজ ইট রং অর রাইট? হ্যাঁ, দেখুন, আমি উত্তর দিয়েছি আই এম ডুইং গুড, এটি কারেক্ট, কারণ আমেরিকানরা এই এক্সপ্রেশনটি ব্যবহার করেন, ডু গুড, মানে গুড এখানে অ্যাডভার্ব হিসেবে আমেরিকানরা ব্যবহার করেন, বাট ব্রিটিশরা এটিকে ভুল বলবেন, তারা বলবেন আই এম ডুইং ওয়েল, অথবা কেউ বলবেন যে আই এম ডুইং বেটার, আই এম ডুইং বেটার। কেমন? ওয়েল, বেটার, বেস্ট, গুড, বেটার, বেস্ট। তা ব্রিটিশরা মনে করেন যে গুড হলো অ্যাজেক্টিভ, অ্যাজেক্টিভের কম্পারেটিভ ফর্ম হলো বেটার, বেস্ট, কিন্তু আমেরিকানরা মনে করেন গুড এটাও একটা অ্যাডভার্ব, গুড একটা অ্যাডভার্ব, তারা মনে করেন গুড একটা অ্যাজেক্টিভ, অ্যাডভার্ব দুইটাই। সো আপনার মতে আমি দুটো উত্তর দিলাম, গুড দিলে অ্যাকর্ডিং টু আমেরিকান ইংলিশ ইটস ওকে, বাট ইফ ইউ কনসিডার ব্রিটিশ স্ট্যান্ডার্ড ইট ডাজন্ট মেক সেন্স, বিকজ দে উইল গো ফর ওয়েল, আই এম ডুইং ওয়েল, এটা হলো কারেক্ট, অর আই এম ডুইং বেটার, এটি। আচ্ছা, ফোর্থ ব্যাচ কিভাবে শুরু করব স্যার? হ্যাঁ, ফোর্থ ব্যাচ শুরু করতে আপনি আমাকে নক করুন FB-তে, আমি আপনাকে সব নিয়ম কানুন, যা যা হেল্প প্রয়োজন হয় আমি সেটা করব। কেমন? আচ্ছা, হাসান আলী বলছেন আই এম ডুইং ওয়েল অর বেটার। হ্যাঁ, ওয়েল, এটি যেহেতু ওয়েলের কম্পারেটিভ বেটার, কাজে ব্রিটিশদের মতে এখানে অ্যাডভার্ব দরকার, কারণ ডু হলো একটি ভার্ব, তার জন্য দরকার কি? অ্যাডভার্ব। So, British people think over the matter that there should be an adverb because do is a verb. After that, we will have to use an adverb. Well is adverb, at the same time it is an adjective, right? So, British ta mone koren well dile thik hobe, better dileo thik hobe, karon better holo well er comparative, adverb. কিন্তু ওয়েল আমরা জানি অ্যাজেক্টিভ, যেমন আই এম ওয়েল মানে আমি সুস্থ আছি, সেটি আলাদা জিনিস। আই এম ডুইং ওয়েল মানে হলো আমি দিন দিন উন্নতি করছি, আমি আগের চেয়ে ভালো করছি, এটা অ্যাডভার্ব, আর আই এম ওয়েল এটা হলো অ্যাজেক্টিভ। আর যদি আপনি ব্রিটিশদের কথা বলেন, তারা তো ওয়েল ছাড়া কারেক্ট দেবে না, কিন্তু আমেরিকানরা গুড দিয়ে কারেক্ট দেবে, কারণ গুডকে তারা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করে। সো এখানে আমি একটু মেনশন করতে চাই, আমরা শুরুতে যেটা করছিলাম 16 ক্লাসেস দিচ্ছিলাম, কিন্তু ইন্টেনসিভ কেয়ার যে আমরা নতুন যেটা আনতেছি, এটি 5th ব্যাচ থেকে শুরু হবে, সেখানে আমরা ক্লাস দিব 24, এখানে বোনাস ক্লাস কিছু থাকবে, ফিক্সড ক্লাস 24। আর যেটা আমরা চালাচ্ছিলাম গ্রামার রাইটিং, সেখানে 16 ক্লাস ফিক্সড। হ্যাঁ, সেখানেও হয়তো বোনাস 2-4টা আসবে, অর্থাৎ আমি বলবো দেড় গুণ ক্লাস বা তারও বেশি ক্লাস, যেটা ইন্টেনসিভ কেয়ার রাইটিং কোর্স। সো যারা ফোর্থ ব্যাচ করছেন, ইটস ওকে, নো প্রবলেম, সেখানে অবভিয়াসলি ঠকাবো না আমি, কিন্তু এটা শুরু হয়েছিল 16 ক্লাসের নির্দেশনা দিয়ে বা ইনস্ট্রাকশন দিয়ে। আশা করি 16 ক্লাস তো থাকবেই, আর সাথে বোনাস ক্লাস 2-4টা থাকবে। কেমন? হ্যাঁ, সো যারা ইন্টারেস্টেড, যেটি ফোর্থ ব্যাচ, এখানে এডমিশন নিলে আপনি এটি 2000-এ আপনার ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন, কিন্তু পরেরটায় এটি হবে 2.5, অর্থাৎ 2500 টাকা হবে পরেরটার ফি, এবং এটি ফিক্সড পেমেন্ট। হ্যাঁ, সো যারা ফোর্থ ব্যাচে ইন করবেন, তারা কালকের মধ্যেই একটু করলে ভালো। কেমন?
আমি আগামীকালই তাদের জন্য যে একটি মেসেঞ্জার গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ হলো এই এই সকল ব্যাচের একটা ইন্টেন্সিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ, সারাদিন প্র্যাকটিস করবে। আমি কিন্তু দেখলাম এখনো প্র্যাকটিস চলছে, আমার কাছে নোটিফিকেশন আসছে, এই লাইভ চলা অবস্থায় অন্তত 5-7টা নোটিফিকেশন আসছে গ্রুপ থেকে, গ্রুপে তারা প্র্যাকটিস করছেন। অ্যান্ড আই লাভ দেয়ার প্র্যাকটিস, যে এত ভালো লাগে তারা যে প্র্যাকটিস করছে অল দ্য ডে, আই মিন বলতে হবে অ্যারাউন্ড দ্য ক্লক, 24 ঘন্টাই চলে। কেন জানেন? কারণ মালয়েশিয়া থেকে যিনি আসেন উনি আমাদের থেকে টাইম খুব বেশি পার্থক্য না, তারপরেও কিছু পার্থক্য আছে। যিনি সৌদি আরব থেকে উনি তো আমাদের সাথে অনেক পার্থক্য, ওনার টাইম যখন আমরা যখন রাত 2টা বাজে তখন হয়তো ওনার সন্ধ্যা। সো দেখা যায়, বলা যায় 24 আওয়ার্স প্র্যাকটিস চলে, কারণ প্রতি ব্যাচে এরকম 2-3 জন এরকম তো থাকবেই বিদেশের। যেমন কিছুক্ষণ আগে কথা হলো একজন ক্যালকাটার, উনি ভর্তি হবেন, বল স্যার বিকাশ তো এখানে আমার পাশে নাই, কিভাবে পে করবো। আমি আবার যিনি মালয়েশিয়া থেকে কোর্স করছেন ওনাকে বললাম যে আপনি একটু বলেন যে কিভাবে পে করবে। সৌদি আরব থেকে করছেন উনি, খুব অ্যাক্টিভ, উনি IELTS করবেন, এবং অনেক আছেন ইউকে থেকে, অস্ট্রেলিয়া থেকে। হ্যাঁ, লাইভ তো অনেক জায়গা থেকে করেন, কিন্তু জুম ক্লাস হয়তো এত বেশি বলবো না, কয়েকটা দেশের আছেন। হ্যাঁ, তো ইবনান মালিক বলেছেন বিকজ গুড ইজ নট অ্যাডভার্ব, এটি হলো ব্রিটিশদের কথা, কিন্তু আমেরিকানদের কথা হলো গুড itself is an adverb. হ্যাঁ, সো আপনাকে বলতে হবে বিকজ গুড ইজ নট এন অ্যাডভার্ব, ইউ ক্যানট সে দ্যাট গুড ইজ নট অ্যাডভার্ব, গুড ইজ নট এন অ্যাডভার্ব, এন অ্যাডভার্ব মডিফাইজ দ্য ভার্ব। ওকে, হ্যাঁ, সো ইউ শুড সে এন অ্যাডভার্ব মডিফাইজ ভার্বস অ এ ভার্ব। ওকে, দেন রাকিবুল রাকিব, কি বলতে চাচ্ছেন রাকিব আমি আসলে ক্লিয়ারলি বুঝতে পারছি না। অ্যান্ড দেন এখানে ভেরিটা কি? অ রাইট, এখানে ভেরিটা অ্যাডভার্ব, স্লোলিটা অ্যাডভার্ব, আই মিন দুই অ্যাডভার্ব, এক অ্যাডভার্বের পেছনে লেগেছে আরেক অ্যাডভার্ব। আমরা কি করি, একজন মনে করেন শত্রুর পিছনে আরেকজন লাগে, তো শত্রুর পিছনে, শত্রুর যে শত্রু তার পিছনে আরেকজন লাগলো, এরকম আর কি ব্যাপারটা। আপনারা জানেন এটার তুলনা করা যায়, আমরা জানি যে একজন ফেরেশতা আছেন উনি সকলের জান কবজ করবেন, হ্যাঁ আজরাইল, এবং সর্বশেষ কাজটি ওনাকে যেটি দেয়া হবে ওনার জান ওনাকে কবজ করতে দেওয়া হবে। হ্যাঁ, তার মানে কি, এখানে কি হলো, আমরা সবসময় দেখলাম অ্যাডভার্বের পিছনে লাগে, ভার্বের পিছনে কাজ করে অ্যাডভার্ব, এখানে দেখলাম অ্যাডভার্বের পিছনে লেগেছে অ্যাডভার্ব, ক্লিয়ার? সো স্লোলি একটা অ্যাডভার্ব, তার পেছনে লেগেছে কি, ভেরি অ্যাডভার্ব, কেমন? আশা করি আপনি বুঝতে পেরেছেন। রাকিব হুসাইন স্যার, ওয়েন কমন নাউন এন্ড কালেকটিভ নাউন গেট ভাইস ভার্সা, দেখুন এটি কমন কোনো রুল বলা যাবে না, তবে এটি সেন্টেন্স ভিত্তিক, এটা দেখতে হবে রাকিব হুসাইন। কখনো কখনো দেখা যায় এটি অর্থের ভিত্তিতে, আসলে সহজ কথা যেটা, আমি হয়তো অনেক সহজে পার পেয়ে গেলাম, কিন্তু এটিই হলো আসল কথা। স্লো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস, হবে না উইন হবে। দেখুন এটি আপনাকে বলতে হবে স্লো অ্যান্ড স্টেডি দুইটা জিনিস না একটা। অবভিয়াসলি স্লো অ্যান্ড স্টেডি বলতে ওই ব্যক্তিকে বোঝায় যিনি ধীর গতি সম্পন্ন, বাট দৃঢ়, একটা হলো ধীর, একটা হলো দৃঢ়, দৃঢ় মানে মজবুত, অটল, দ্বিতীয়টার অর্থ হলো অটল, মজবুত, প্রথমটার অর্থ হলো হ্যাঁ ধীর গতিতে চলে, তো ধীর গতিতে চলে বাট মজবুত, কখনো হাল ছাড়ে না, নেভার গিভ আপ, কখনো হাল ছেড়ে দেয় না, সে কিন্তু জয়ের মালাটা ছিনিয়ে নেবে, কেমন? তারা না, সে যার মধ্যে দুটো কোয়ালিটি আছে, স্লোনেস আর একটা হলো স্টিডিনেস, ওই ব্যক্তিকে বলা হয় স্লো অ্যান্ড স্টেডি। স্লো অ্যান্ড স্টেডি শব্দের অর্থ হলো ধীর গতি সম্পন্ন বাট মজবুত, তার সিদ্ধান্তে সে অটল, এই ব্যক্তিটা, যে ব্যক্তি আস্তে আস্তে কাজ চালিয়ে যায় বাট অনর, কখনো ছাড় দেয় না, ঈদের দিনও
দেখা যায় তার যে একটা মানে অভ্যাস আছে সেটি ছাড়তে চায় না। আমি দেখেছি এরকম যে ঈদের দিনও ভোকাবুলারি না পড়লে ভালো লাগে না, এরকম আমি পেয়েছি আমার সিনিয়র বা আমার কলিগস আছেন কিংবা আমি নিজেও, কেমন কারণ ওই দিন পড়বো না এটা হতে পারে না। সো জ্বর থাকলেও শুয়ে শুয়ে একটু না পড়লে ভালো লাগে না, এটাকেই বলা হয় স্লো অ্যান্ড স্টেডি। অবভিয়াসলি এখানে এক ব্যক্তির কথা বলা হয়েছে, ভার্ব হবে উইনস। সো সেকেন্ড ওয়ান ইজ কারেক্ট, স্লো অ্যান্ড স্টেডি উইনস দ্য রেস। ব্যাখ্যা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এখানে এক ব্যক্তিকে বোঝানো হয়েছে স্লো অ্যান্ড স্টেডি দিয়ে, তাই এখানে ভার্ব হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য। অর্থ দিয়ে এটা আপনাকে বুঝতে হবে। মোহাম্মদ হুমায়ুন কবির বলেছেন আলহামদুলিল্লাহ, নাইস বিয়ার্ড, জাজাকাল্লাহ। দেন রকিবুল রাকিব, ওয়াক হবে না? হবে স্যার, নো ওয়াক হবে কেন, কি ছিল ওখানে, ছিল তো সরি আই ওয়াক্স, হ্যাঁ আই তো ওয়াক্স হবেই না, যেহেতু আমি এটা খেয়াল করিনি আই ওয়াক্স হয় কি করে, কেউ তো আমাকে ছাড়বে না এটা বললে। আচ্ছা ক্লাসগুলো খুব ইম্পর্টেন্ট লাগছে, আমি অনেক মিস করেছি, কিভাবে কি করব বুঝতে পারছি না। দেখুন মেহেদি হাসান শুভ, আপনি যদি এটা ফিল করেন আপনার অবশ্যই উচিত হলো আমাদের ইন্টেনসিভ কেয়ার যে রাইটিং কোর্স আছে এটাই আসেন, অথবা যেটা শর্ট কোর্স ক্লাস কম এটাই আসেন, অর্থাৎ গ্রামার এন্ড রাইটিং কোর্সে আপনি আসেন, সেখানে জুম ক্লাসগুলো করবেন। ওটা না দেখলে আসলে সত্যিকার অর্থে আপনি বুঝবেন না যে কত দ্রুত গতিতে আপনার ইংরেজির প্রোগ্রেস হবে। এখানে আমরা আসলে এটা তো আড্ডা, আড্ডা দিই, আপনাদের প্রশ্নের উত্তর দিই এবং ইংলিশের প্রতি একটি ভালোবাসা যাতে তৈরি হয় এই জন্য আমরা কাজ করি এখানে। আর মূলত আপনার কোর্সটা করলে আপনি ইংলিশের পরিপূর্ণতা সেটা আপনি পাবেন। স্পোকেন ইংলিশ ক্লাস, স্যার স্পোকেন ইংলিশ ক্লাস তো আমাদের কয়েকজন ফ্যাকাল্টি মেম্বার্স আছেন, তার হেড আছেন আমাদের শোভন স্যার, ইকবাল হুসাইন শোভন স্যার, ওনারটা হলো আ কমপ্লিট স্পোকেন কোর্স, ওটার ফি হলো 3000, আর বাকিদের যে স্পোকেন কোর্স আছে ওটা হলো 2500, হাফ থাউজেন্ড নট থাউজেন্ডস। ওকে স্যার আপনার এফবি আইডি নাম কি? আচ্ছা আমি এখনই জানিয়ে দিচ্ছি, ইন্টারনাল এরেনা এর স্টুডেন্ট আছে আপনার? হ্যাঁ ইবনান মালিক আছে, মানে আমার স্টুডেন্ট অনেক আছে, আজও কথা হলো এই লাইভের আগে, উনি মনে হয় 10 মিনিট আগে আমি শেষ করেছি ওনার সাথে চ্যাট, উনি ভর্তি হবেন, উনি কিভাবে পে করবেন কারণ ওনার এলাকায় বিকাশ নাই। সো আমি ইন্টারন্যাশনালে আরেকজনের খবর নিলাম যে ভাই কিভাবে উনি পে করবেন একটু বলে দেন। যেমন মালয়েশিয়া থেকে আছেন রোহিত দেবনাথ এবং মুহিবুল ইসলাম আছেন সৌদি আরব থেকে, ওনারা খুব বেশি ফ্রেন্ডলি তাই আমি চিনি, হাবিবুর রহমান আছেন ওমান থেকে, এরকম আছেন ইউকে থেকে আছেন, আমি নামটা ভুলে গেলাম, ইউকে থেকে আছেন, এবং এমনিতে লাইভের তো কোনো সীমাই নেই অনেক আছেন। হ্যাঁ যেমন একজন আছেন তুহিন নামে, তুহিন বিশ্বাস একজন আছেন, উনি কি অস্ট্রিয়ার সম্ভবত, হ্যাঁ আছেন, কি বলেন থাকবে না মানে, আরে আমার স্টুডেন্টই তো অনেক বিদেশে রয়েছে, আর আমার বানানোর টিচারও তো বিদেশে রয়েছে, আমার বানানোর টিচার আপনি হবেন নাতি ছাত্র, নাতি ছাত্র বুঝেন, অর্থাৎ আমার স্টুডেন্ট সে টিচার হয়েছে, আপনি হয়তো তার ক্লাস করছেন, তাহলে আপনি তো আমার নাতি স্টুডেন্ট হয়ে যাচ্ছেন। আচ্ছা রাকিবুল রাকিব আপনার উত্তরটা দিয়ে দিই, আই ওয়ার্ক ভেরি স্লোলি অ্যান্ড আই ওয়ার্ক স্লোলি, স্যার এইখানে পার্থক্যটা কি, একটা হলো আপনি ধীরে হাঁটেন আর একটা হলো আপনি অনেক ধীরে হাঁটেন, অতি ধীর গতিতে ফেরি মারি অত্যন্ত ধীর গতিতে, মানে ধরেন ভেরি স্লোলি হলো পিঁপড়ার গতি আর স্লোলি হলো হলো কচ্ছপের গতি, কেমন? আচ্ছা রাউন্ড দ্য ক্লক হবে নাকি অ্যারাউন্ড দ্য ক্লক? হ্যাঁ দেখুন আপনি কি খেয়াল করেছেন, রাউন্ড অ্যারাউন্ড দুটো শব্দ কিন্তু সিনোনিমাস, হ্যাঁ কখনো হয়তো ভিন্ন হতে পারে। সিরাজউদ্দৌলা কি লাস্ট ইন্ডিপেন্ডেন্ট নবাব অফ বাংলাদেশ কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলতে পারতো? হ্যাঁ দেখুন
আমার খুব ভালো জানা নাই, তুমি ইংরেজি বলতে না পারলে ওই ব্রিটিশ জমানায় চলেন নাই, অবভিয়াসলি ইংরেজি বলতে পারতেন, কেন পারবেন না? আমি ইতিহাস থেকে বলছি না, কিন্তু আমার কমন সেন্স থেকে বলছি, অবভিয়াসলি দে উই আর ক্যাপাবল অফ কমিউনিকেটিং ইন ইংলিশ, বাট উই আর ফার অ্যাওয়ে ফ্রম দ্যাট। আই মিন উই হ্যাভ বিন ইমপ্রুভড আ লট, হ্যাঁ উই হ্যাভ বিন ইমপ্রুভিং আ লট, উই হ্যাভ ইমপ্রুভড আ লট, বাট আওয়ার ল্যাঙ্গুয়েজ হ্যাজ নট ইমপ্রুভড আ লট। আগের লোকজন কিন্তু ইংলিশ ভালো পারতেন, কারণ আছে, হয়তো বা কারণ আছে। আমি দেখেছি যারা 15 টাকা পেমেন্টে, যিনি প্রাইমারি স্কুলের হেডমাস্টার হয়েছিলেন, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি সেরকম ইংলিশ পারেন, এবং পড়াশোনা ক্লাস 5-এ পড়াশোনা করার পর উনি টিচার হয়েছিলেন। এটা আমার প্রতিবেশীর কথা আমি বলছি, কেমন? সো আপনি কি বলবেন? বই ছিল 5-10 মনে হয়, অ্যাজ ফার অ্যাজ আই হ্যাভ হার্ড ফ্রম দ্য পার্সন আই এম টকিং অ্যাবাউট। সেখান থেকে আমি জেনেছি যে বলছে 5-10 ছিল বই, তার মানে নিশ্চয়ই জানতেন, ঢের জানতেন। হোয়াই ডোন্ট ইউ ইউজ জুম? আচ্ছা আচ্ছা, দেখুন জুম ইউজ করছি না মানে আমি বুঝতে পারছি না, জুম তো ইউজ করছি। আচ্ছা, হুমায়রা রশিদ বলেছেন, ইয়েস স্যার আপনি অনেক ভালো বুঝান। স্যার ডিড ইউ এভার ইনভেস্ট ইউর টাইম অন তাবলিগ? হ্যাঁ অফকোর্স, ওয়াই নট, হোয়াট এভার ইউ আর অবজার্ভিং, আই এম প্র্যাকটিসিং হোয়াট এভার ইসলাম, দিস ইজ কন্ট্রিবিউশন অফ তাবলিগ, রাইট? It's a great thing because they are calling you to the path of Almighty so that you can mend your life in terms of hereafter life. Because whatever we teach, whatever we learn, it's not permanent. We'll have to leave this world and we will have to reach our destination. That's why for this worldly life, we are to learn English. But for hereafter life, we'll have to do our amal. We'll have to be perfect in terms of our amals. Sir, your voice is very nice. Thanks a lot. Okay, so amra intensive care course, how long? Dekhun, how long er jawab ami bolechi, 24 mool class. Jodi aro 4ta thake Zoom class, free class, tahole to apnar class hoye jacche 30 er kacha kachi. Ebong apni to live gulo korte thakben. আর এমনিতে লাইভ করে খুব বেশি হয়তো ফায়দা মানুষ নিতে পারে না, কারণ এখানে তো এতটা কনসিস্টেন্সি থাকছে না। আপনি যদি ওই জুম ক্লাস করেন, তারপর লাইভে মজা পাবেন, রিভিশন হবে এখানে বারবার, কেমন? কোর্সটা কত সময় লাগবে স্যার কমপ্লিট করতে? আচ্ছা আমি এটা বলি, নর্মালি লাগবে 2 মান্থস বা তারও বেশি, কিন্তু যদি কেউ এরকম থাকে যে না উনার অল্প সময়ে সলভ করা দরকার, সেক্ষেত্রে আমি 3 দিন ক্লাস না দিয়ে 6 দিনের ব্যাচে ক্লাস দেব। তাহলে হবে কি, এর মানে এই নয় যে দায় সারা কমপ্লিট করে দিলাম, এমন না, তার মানে ক্লাসের সংখ্যা ওনার সপ্তাহে বেড়ে যাবে। এমনি একদিন পর পর ক্লাস করতেন, ওই ক্ষেত্রে প্রতিদিনই ক্লাস করবেন, একটা করে ক্লাস, বেশি না তো। সো এটি করা যাবে যদি কেউ এরকম থাকে, যেমন আমি পেয়েছি ইন্টার পরীক্ষার্থী, তাকে আমি বলেছি ঠিক আছে তোমাকে তোমাকে ক্লাস দেব আমি, যাতে বেশি দিন না লাগে, অল্প দিনে হয়ে যায়। যেমন একজন বললেন, স্যার আমি তো করোনার হয়তো দেখা গেল ঈদের পরে করোনা যদি ই হয়ে যায়, ওকে হয়ে যায়, আমরা যদি আল্লাহ যদি মাফ করেন, তাহলে তো আমার সেলফোন থাকবে না, কারণ আমি তো ইন্টারে পড়ি। সো বাবা তো আমি তো বাবার সাথে থাকবো না, সেলফোন থাকবে না, কারণ ছোটদেরকে সেলফোন দেওয়া হয় না অনেকের এটা ই। সো আমি বললাম তাহলে তুমি এক কাজ করো, প্রতিদিন একটি ক্লাস করো, তাহলে সপ্তাহে তোমার 6টি ক্লাস হয়ে যাবে। যদি ফ্রি ক্লাস থাকে, ফ্রাইডেতে আরেকটি করবে, 7টি ক্লাস করবে, দেখা যাবে মাসে তোমার ক্লাস হয়ে যাবে 30টি। তাহলে তোমার প্রবলেমটা আমি সলভ করে দিলাম। তো যদি কেউ এরকম থাকেন যে ইন্টার পরীক্ষার্থী, সেই ক্ষেত্রে তোমার জন্য আমি স্পেশাল ব্যবস্থা করব, তোমাকে 2 মাসের ক্লাস আমি 1 মাসে করার ব্যবস্থা করে দেব। হ্যাঁ পার্সোনাল গ্রুপ আছে, কিন্তু আই এম সরি টু সে দ্যাট, এটা আসলে আমি হয়তো বুঝাতে পারি নাই, এটা 4th ব্যাচের জন্য একটা ইন্টেনসিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ, কেমন? আর 3rd ব্যাচের জন্য একটা ইন্টেনসিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ, আর 5th ব্যাচের জন্য একটা ইন্টেনসিভ কেয়ার মেসেঞ্জার গ্রুপ। এই হলো ঘটনা, এইখানে শুধু ওই ব্যাচের যারা তাদের জন্য এটা,
এমনিতে আমাদের সাইফুল স্টাডি ক্লাব আছে, ওইখানে তো আমি কাজ করি, ওখানকার আমি মডারেটর, আমি যে কোনো কিছু এডিট করি, যে কোনো পোস্ট সেটার আমি এক্সপ্লেনেশন দিই, আমি নিজে প্রতি সপ্তাহে কয়েকটা দিই। আপনি গেলে দেখবেন ওখানে আমি বলা যায় আমি টপে আছি, কারণ আমার সব সময় 5-6টা চলতেছে, এবং আমার যে পোস্ট বিস্তারিত পোস্ট, 1 পেজ করে তার এক্সপ্লেনেশন, কেমন? তার মানে আপনি সাইফুর স্টাডি ক্লাব অবভিয়াসলি জয়েন করবেন, এবং আমি বলবো সাইফুর যে পেজ আছে সেখানে দেখবেন আমাদের কখন কি ক্লাস আছে, এবং অ্যাট দ্য সেম টাইম আমার যে FB আছে এটাতে থাকবেন। আমার একটা ছোট্ট প্রয়াস, সেটা হলো এনজয় রিয়েল ইংলিশ, এটা দেখলে আপনি আমাকে হয়তো বুঝতে পারবেন, অ্যাসেস করতে পারবেন যে হ্যাঁ কি ধরনের ক্রিয়েটিভিটি আমার এই কোর্সের মধ্যে থাকতে পারে। কিছুটা নমুনা সেখানে আছে, এনজয় রিয়েল ইংলিশ সেটি দেখবেন। হ্যাঁ, তো যারা HSC-তে আছে বা SSC-তে আছে তারা প্রত্যেকে এই কোর্সটি করতে পারে। আমার একজন স্টুডেন্ট আছে যে PEC পরীক্ষা দেওয়া, অর্থাৎ 6-এ পড়ে, এবং আমি বলতে চাই এখানে আছেন একজন গার্ডিয়ান, ওনার মেয়ে আছে যে ক্লাস 10-এ পড়ে, কেমন? হ্যাঁ, এখানে একজন আছেন আমাদের সম্মানিত অভিভাবক, উনি ওনার মেয়েকে ভর্তি করেছেন, উনি ওনার মেয়ে পড়ে ক্লাস 10-এ, এবং একজন আছে ক্লাস 6-এ, আজ একজনের সাথে কথা হলো সে হল ক্লাস 8-এ। তার মানে এটা তো এনজয় করবে, কারণ 6-7-এর যে গ্রামার বই বা যে ইংলিশ বই আছে ওটার চেয়ে সহজ করে আমরা পড়াই, তো অনেক মজা করে পড়াই। সো যে কোনো লেভেলের মানুষ এটা এনজয় করবে। তো কিভাবে আসছে এই PEC-র বাচ্চা? PEC-র বাচ্চা আমি সবাইকে বলে দিয়েছি গ্রুপে, ও কিন্তু আমাদের সবচেয়ে ছোট, ও হলো আমাদের ছোট বোন কিংবা আমাদের ভাতিজির মতো, ভাগিনীর মতো, কাজেই ওকে সব ধরনের হেল্প আমরা করব, কারণ সে তো একদম বাচ্চা মানুষ, তাকে যে কোনো কিছু হেল্প দরকার পড়ে তাকে আমরা সবচেয়ে বেশি হেল্প করব, কারণ একটা ছোট্ট মানুষ, এত ছোট বাচ্চা সে আমাদের সাথে গ্রুপে আছে, কেমন? এটা অনেক ব্যাপার, অনেক মজার ব্যাপার। সো আপ টু দিস মাস, থ্যাংকস আ লট। আমি বলবো যে আপনারা একটু দেখে নেন, আমি FB আইডিটা দেখাই দিচ্ছি, প্লিজ দেখুন। এই যে হাসান হাফিজুর রহমান, এটি হলো আমার FB আইডি, এবং আমার সেল নাম্বার নিচেরটা 01613-432-032। FB আইডি হলো হাসান হাফিজুর রহমান, এটা জেড দিয়ে হাফিজুর রহমান, 01613-432-032। বিশেষ করে যারা এই যে চলমান বেঁচে যারা যোগ দিবেন তাদেরকে আমি রিকোয়েস্ট জানাবো যে আপনারা আমাকে FB-তে নক দিন, দোজ হু আর ইন্টারেস্টেড আর কোর্ডিয়ালি রিকোয়েস্টেড টু নক মি দিস FB আইডি হাসান হাফিজুর রহমান, ও ইউ ক্যান কল মি 01613-432-032। মনে রাখার জন্য 432 পরে হলো 032, 01613। আচ্ছা, রাকিবুল রাকিব বলেছেন যে উনি প্রাইভেট পড়ান ক্লাস 9-10। আমার অনেক জানা দরকার স্যার, আমার অনেক অনেকটাই লেক আছে স্যার, হেল্প প্লিজ স্যার। সো রাকিবুল রাকিব, আপনার উচিত হলো আপনি এই কোর্সটি করে নেন, তাহলে আপনার অনারিয়াম বেড়ে যাবে, আপনার স্টুডেন্টরা যখন মজা পাবে তখন আপনার স্যালারি বাড়িয়ে দেবে। অনারিয়াম কিন্তু বাড়ায় কে, স্টুডেন্ট। আমি আপনাকে যদি একটু অ্যাড করতে চাই, আমি কিছুদিন আমি টিউশনি দিয়েছিলাম, সো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট স্ট্যান্ডার্ড 7, সে এখন অস্ট্রেলিয়ায় একটা ইউনিভার্সিটির টিচার, বিদেশে পড়াশোনা করেছে, এখানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে পড়তো। সো আমি যেটা দেখেছি যে সে প্রথম মাসে, এটি 2000 মোস্ট প্রবেবলি 2005-এর শেষ দিকের ঘটনা, আমাকে আমার তার এক বন্ধু মানে তার খালাতো ভাই আমাকে ওখানে দেয়। হ্যাঁ, তো আমি ওখানে যাই পড়াতে, আমাকে ফার্স্ট মান্থ পে করে 2005 সাল 3000 পে করে, তার পরের মাসে 3.5, তার পরের মাসে 5, এবং আমি পড়াতাম 16 ঘন্টা মাসে, মাসে 16 ঘন্টা পড়াতাম, আমাকে 5 পে করতেন, এবং কার্ড দিয়ে আমাকে নিয়ে যেতেন, কার্ড দিয়ে, এবং আমি নারায়ণগঞ্জে ছিলাম তখন, তখন আমাকে ওইখান থেকে আনার কাজ করতেন, কেমন?
সো আপনি যদি আপনার লেভেলটা ঠিক করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো করতে পারবেন। সো আপ টু দিস মাচ, থ্যাংকস আ লট ফর হ্যাভিং পেশেন্স, ফর বিইং উইথ মি। আল্লাহ হাফেজ।